আদৌ এর ভেতর কিছু আছে কিনা কে জানে, নাকি শুধু এই পেপারই দেওয়া আছে? অ্যাকচুয়াল জিনিসটা দেখাও, মনে হচ্ছে এইখানে আছে। এটাই কিন্তু আমার ফেভারিট, বিরিয়ানি করতেই হবে। প্রথমেই আনবক্সিং করে অর্ডার চলে এলো বিরিয়ানি। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল শুট টু এক্সপ্রেস। আশা করি আমাদের মতো তোমরাও এই শীতকালটা বেশ ভালোভাবেই এনজয় করছো। শীতটা তো বেশি দিন পাওয়া যায় না, ওই প্রায় 2 মাস। ফেব্রুয়ারি লাস্ট উইক থেকেই শীতটা একটু কমতে থাকে। না, সরস্বতী পুজোর টাইমটা কিন্তু থাকে হালকা হালকা ঠান্ডা। হ্যাঁ, ওই তো সরস্বতী পুজোটা তো মিডিল করেই হয়, ফেব্রুয়ারি না হলে ফার্স্ট উইক না হলে মিডিল। আজকের এই ব্লগটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। এতদিন অবধি যেমন দেখে এসছো তার থেকে একটু ডিফারেন্ট আছে। তার কারণ হচ্ছে আমি একটা স্পেশাল ইউটেনসিল অর্ডার করেছিলাম ভালো ভালো রান্না করার জন্য, কারণ কোয়ান্টিটি বেশি হয়ে গেলে তো একটু ছোট জিনিসে অসুবিধা হয়। তো আর এটা কিন্তু নর্মালি তোমরা দোকানে কিংবা শপিং মলে পাবে না। আমরাও অনেক খুঁজেছিলাম, হ্যাঁ, কিন্তু পাওয়া যায়নি। তো আজকে আমরা সেটা অনলাইন থেকে পেয়েছি, সেটাই তোমাদেরকে দেখাবো। এটা কোথায় অর্ডার করেছিলাম আর কিরকম দামে আমরা এটা অর্ডার করেছিলাম সেটা জানতে গেলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে। চলো তোমাদেরকে আনবক্সিংটা দেখিয়ে দিই। এই দেখো, একটা বড় সড়ো বিশাল প্যাকিং করা পার্সেল চলে এসেছে। এবার এটাকেই আমি আনবক্সিং করা স্টার্ট করছি। ভেতরে তো দেখছি একদম পুরো ব্রাউন পেপার দিয়ে বিশাল রকম ভাবে প্যাকিং করা হয়েছে। আদৌ এর ভেতর কিছু আছে কিনা কে জানে, নাকি আছে। শুধু এই পেপারই দেওয়া আছে? না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি। আমি তো পুরো ফুল এক্সাইটেড যে কিভাবে কিভাবে দেওয়া আছে দেখ। হ্যাঁ, মনে হচ্ছে না সেই ডাব ডালা পাকিয়ে কোনো পেপার ঢুকিয়ে দেওয়া হয়েছে। পুরোটাই তো পেপার দিয়েছে। তো আছে, এই তো ভেতরে আরেকটা বক্স আছে। এত সব জিনিসপত্র দিয়ে আমাদের স্পেশাল এটা তো আধ মিটার কাপড় দিয়ে দিয়েছে পুরো। অ্যাকচুয়াল জিনিসটা দেখাও, মনে হচ্ছে এইখানে আছে। এবার এটাকে বার করবো কি করে? একদম কিন্তু বক্সে পুরো টাইট করে বসানো। জিনিসটা তো পুরো ভারী লাগছে। আমি এটা একা কি করে বের করবো? আর পুরো মানে সেট করে বসানো আছে যাতে এটা একদম নড়াচড়া না করে ধাক্কা ধাক্কি যাতে না লাগে। তো চলো আমি চেষ্টা করি, একটু করি। রাজ হেল্প করে একটু ভালো হতো, বাট দাঁড়া আমি এটা ধরছি, নে বের কর। বেরিয়েছি। সরাও। এটাও বেশ ভালো ওয়েট লাগছে। কি ভরা আছে গো এর মধ্যে? কি জানে, খুলে দেখ। পুরো কিন্তু এক্সাইটেড লাগছে। হ্যাঁ, দেখি না, কারণ এমন ভাবে প্যাকিংটা ছিল, একদিকে কিন্তু ভালোই প্যাকিং করা হয়েছে, যাতে মানে এত জার্কিং এ নষ্ট না হয়। হ্যাঁ। চলো এটাও খুল যা, সিম হয়ে গেল। না আছে আছে, আছে দেখতে পাওয়া গেছে না? আরে বাস, এটা বেশ ভালোভাবে এরকম বাবলস দিয়ে প্যাকিং করা হয়েছে। আরে এগুলো কিন্তু হ্যাঁ, ওটাই বলতে যাচ্ছিলাম যে ছোটবেলায় কিন্তু এইগুলো খুব ফাটাতাম। আমি বড়বেলাতেও ফাটিয়ে চলেছি। এগুলো দারুণ লাগে আমার ফাটাতে। নষ্ট হয়ে যাবে। আচ্ছা আগে জিনিসটা তো বের কর। সাইজটা বিশাল বড়, ভালো দিয়েছে পুরো কাচের। মেটেরিয়ালসটা কেমন? আমি তো শুধু একদম উপরে কভারটা বের করলাম, কাচের দিয়েছে। এবার দেখি। ভারী আছে গো, বেশ ভারী। দেখ তো বক্সের ভেতর আর কি আছে। হ্যাঁ, এইসব। এটা কি ওয়ারেন্টি কার্ড? হ্যাঁ এই তো মনে তো তাই হচ্ছে। এই তো ওয়ারেন্টি কার্ড, নন স্টিক কুকওয়্যার। আচ্ছা, বক্সের মধ্যে ওয়ারেন্টি কার্ড আছে। আর আরেকটা দেখ তো, এটা বিল। ওটা বিল দিয়েছে। আচ্ছা, তোমাদের সাথে আমি বিলটা শেয়ার করছি, তার আগে জিনিসটা আগে দেখিয়ে দিই। এই দেখো, এটা বিশাল বড় সাইজের একটা নন স্টিকের কড়াই। ওরে বাবা রে, এটাতে মনে হচ্ছে 10-12 জনের রান্না আরামসে হয়ে যাবে। ইজি একদম। তুমি রুটি করবে? হ্যাঁ, সেটাই বাকি আছে। এটাই কিন্তু আমার ফেভারিট, বিরিয়ানি করতেই হবে ফার্স্ট। প্রথমেই আনবক্সিং করে অর্ডার চলে এলো বিরিয়ানির। এটা হচ্ছে সেলোর 5.5 লিটার নন স্টিকের কড়াই।
এটা পুরোটাই কাঁচের দিয়েছে, কোয়ালিটিটা বেশ ভালোই আছে। এটা আমি সাইডে আলাদা করে রেখে দিচ্ছি আর তোমাদেরকে এর ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। এই কড়াইটা আমি এই জন্য অর্ডার করেছিলাম কি এর ডেপটা অনেকটাই বেশি, মানে কোনো জিনিসপত্র রান্না করতে গেলে নাড়তে গেলে খুব অসুবিধা হয়, ছিটকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা একদমই হবে না, আর অনেকটা কোয়ান্টিটিতে তৈরি করা যাবে। বাড়িতে গেস্ট এলেও কোনো প্রবলেম নেই, বেশ ভালো আর বেশ শক্তপোক্ত। এই হ্যান্ডেলটারও মেটেরিয়ালটা বেশ ভালো, সুন্দর করে এখানে লাগানো হয়েছে, আর এটা বেশ সলিড। এটা ওয়েটটাও বেশ খুব যে ভারী সেটাও নয়, আবার খুব হালকা সেরকম নয়, মানে ধরে নামানো ওঠানো গ্যাস থেকে বা কোনো জায়গা থেকে সুন্দরভাবে এটা করা যাবে। জিনিসটা কিন্তু ভালোই, তো তোমরাও অর্ডার করতে পারো। তো আমি লোকাল স্টোর, শপিং মল সব জায়গাতেই চেক করেছিলাম, কিন্তু এত বড় কোথাও পাওয়া যাচ্ছিল না। আর অনলাইনেও আমি চেক করেছিলাম, তো দাম অনেক জায়গাতেই ভ্যারি করছিল, অনেক বেশি ছিল। তো এটা অনেক সস্তাতেই পেয়েছি। আর আমরা এটা অর্ডার করেছি অ্যামাজনে। আমি ডেসক্রিপশন বক্সে অ্যামাজনের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। এটার দাম পড়েছে আমাদের 1349 টাকা, তো এর দামও খুব বেশি নয়। আর তোমরাও ইচ্ছে করলে অর্ডার দিতে পারো, এটা বিভিন্ন সাইজের আছে। আমি তো নিয়েছি এটা 5.5 লিটারের, এর থেকে কম বেশি সাইজের তোমরা নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অর্ডার করতেই পারো। অনেকক্ষণ ধরে থাকা হয়ে গেল, এবার আমি এটা নামিয়ে দিই। এই ডিফারেন্ট টাইপের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে নেক্সট ব্লগের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।